আমরা এখন করতে চলেছি হলো বাসক পাতা দিয়ে, মানে এটা সর্দি কাশির জন্য মেন, যেখানে আমরা দেখতেই পাচ্ছেন আপনারা যে এখানে লবঙ্গ আছে, দারচিনি আছে, গোলমরিচ আছে, অল্প পরিমাণে নেওয়া হয়েছে যাতে একজনের জন্যই বানানো হবে। তেজপাতা আছে, কিছু বাসক পাতা আছে, যেটা আমরা উষ্ণ জলে, যেটা আমরা মানে ঘরোয়া পদ্ধতিতে উষ্ণ জলে, ঈষৎ উষ্ণ জলে ওটাকে আমরা ফোটাবো। এর মধ্যে আমরা দারচিনি সব কিছুই অ্যাড করেছি। এর সাথে আমরা মিছরি টিছরি সবই দেবো। দেখতে পাচ্ছেন আমরা এটা জাস্ট ঢেলে দিলাম নর্মাল, একদমই বাড়ির পদ্ধতিতে করা হচ্ছে। তো সবটা আমরা দিয়ে দেবো গরম জলে। এটা ফুটবে, মানে লাইক চায়ের মতো। প্রথম থেকে বলে দিই, যেহেতু এটা খুবই উপকারী জিনিস। এর মধ্যে রয়েছে লবঙ্গ, এর মধ্যে রয়েছে তেজপাতা, দারচিনি, গোলমরিচ, যদি প্রয়োজন পড়ে আপনি এর মধ্যে একটু আদাও দিতে পারেন, ঠিক আছে। এটার মধ্যে আমরা যেহেতু এটা একটুখানি জিনিসটা বুঝতেই পারছেন, একটু বিটারনেস একটু হবে, যেহেতু টেস্টটা যেহেতু বাসক পাতা অন্য টাইপের হয়, তো একটু হবে বলে আমরা একটুখানি ছোটো যে মিছরিগুলো হয় ওটা আমরা অ্যাড করব এটার সাথে। এটা কাশির জন্য দেখতেই পাচ্ছেন কয়েকটা মিছরি যেটা আমরা দিয়ে দিচ্ছি। আর একটু অ্যাড করতে হবে একটাই কারণে, কারণ এর মধ্যে আরেকটু মিছরি আছে, আমরা দিয়ে দিলাম যাতে একটু বিটারনেসটা, মানে যাতে মুখে একটুখানি এটা না লাগে খেতে। আর এটা ফুটবে, ফোটার পর এটাকে আমরা কাপে ঢেলে ঈষৎ উষ্ণ খাবো। লাইক একটু আমরা এটাকে নেড়ে নেব, একটু উপর নিচে ব্যাপারটাকে একটুখানি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা একটু চেঞ্জ হচ্ছে। এটা খুবই উপকার যদি আপনি সকালবেলা এমটি স্টমাকে উঠে লাইক একটু হালকা জল খেয়ে যদি এটা খান, এটা খুবই কাশির পক্ষে, মানে যাদের সেলেসা আছে, কাশির ভাব আছে, তাদের পক্ষে এগুলো খুবই উপকারজনক। আর মেন হচ্ছে হলো যদি আপনি রাতে শোয়ার সময়ও খেয়ে শুন, সেটাও ভালো। দেখতে পাচ্ছেন জিনিসটা কেমনভাবে ফুটছে, একদম মানে ব্যাপারটা একদম পুরো বয়েলড হয়ে পাতার যে নির্যাসটা আছে ওটা পুরোপুরি নিয়ে নেবে। আর এটা ফুটতে ফুটতে, ধরুন আমি যদি 3 কাপ জল দিই, তো এটা ফুটতে ফুটতে এটা মানে পরিমাণটা কমে যাবে। ব্যাপারটা হচ্ছে এটাই, মানে ফুটতে ফুটতে পরিমাণটা কমে যাবে, কমে গিয়ে যদি 3 কাপ নিই সেটা মিনিমাম আমরা 1.5 থেকে 1.25 কাপে পরিণত করবো, তাহলে যাতে জিনিসটা যাতে উপকার আরও বেশি পাওয়া যায়। এটা 2 টাইম খেতে পারবেন আপনি। আগেই বলেছি ভিডিওতে যে রাত্রিরে শোয়ার সময় আর সকালবেলা ব্রাশ করার পর আপনি ঈষৎ উষ্ণ এটা খেলে আপনার কাশির পক্ষে, সর্দির পক্ষে যথেষ্ট উপকারী। আমরা অনেক সময় বাইরের অনেক কিছুই খেয়ে থাকি, লাইক সিরাপ হোক, মেডিসিন হোক, বাট দিস ইজ আ ভেষজ, যেটা আমরাকে বলি সেটাই এটা। দেখছেন আমি এটাকে নাড়াচ্ছি একটাই কারণে, কারণ যদি জিনিসটা খুব ভালো করে হয়। দেখছেন কালারটা প্রথমে হোয়াইট ছিল, এখন কালারটা আপনি দেখলে বুঝতে পারবেন কালারটা লিকারের কালারে পরিণত হয়েছে। দেখছেন এখানে এটা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তো এটাকে আমরা একটা কাপে ছেঁকে নিচ্ছি। জিনিসটা এরকম এসে দাঁড়াবে। এইটা 1 কাপ আপনি খেতে পারেন। এটা 1 কাপ আমি নিয়েছি, কারণ কাশিটা মানে গলা খুসখুস, কাশি সব কিছুর জন্যই এটা এফেক্টেবল। আপনি ইউজ করে দেখতে পারেন এটা। আশা করব এটা যথেষ্ট ভালো আর উপকার নিশ্চয়ই হবে।
আর এটা নিশ্চয়ই ট্রাই করবেন। এটা একটা এমন জিনিস, এটাকে আপনি তৈরি করে রেডি করে রেখে দিতে পারেন। যখন আপনার মনে হবে আপনি খাবেন, তখন সেটাকে আপনি গরম করে আপনি যেহেতু খাওয়ার জন্য। তো এটাই হলো আজকের আপনাদের সর্দি, যেহেতু শীতকাল, শীতকালে সর্দির হাত থেকে বাঁচার জন্য বা সেটাকে দূরে রাখার জন্য একটা ভালো জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে নিশ্চয়ই এটাকে লাইক করে শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।